हेलो फ्रेंड ग्यारंटी सक्सेस यूट्यूब चैनल तुम्हारे सबाई के स्वागत। हमें आज पार्थ तुम्हारे साथ आज के आलोचना करब गंगा रिवर अर्थात गंगा नदी हमें पढ़ब। तो फ्रेंड एर आगे दिन हमें सिंधु नदी पढ़े और सिंधु नदी तुम्हारा भलोभ देखे बुझते पे क्यों मैपर मध्यमें करी और डिटेले कतटा करी। तो एखे मैपर मध्यमे डिटेले करब एम भाव कराना जाते डब्ल्यू बी सी एस मेन सह अन्न्य परीक्षार जो जाते कोश्चन तुम्हारे एक मिस ना हो टोटाल डिटेले जाते तुम्हारा बुझते पे जाओ। कारण नदी बोलो जी बोलो जियोग्राफिर बसिभाग बेपारे कन्सेपचुअल पढ़ते हैं मुखस्त कर को लाभ थके जार जो हमें छवि एके निजे छवि एके तुम्हारा पुरो व्यापार बुझे देव फले बुझते तुम्हारे सुविधा है। और जदि तुम्हारे एर माध्यमे देखिए दीम जो एम छवि एक गूगल थे छवि तुले एने जो तुम्हारे देखे दीम एट नदी से नदी ताते बुझते एक असुविधा आज है माना बेपार भलो लागे ना। ठीक है जो निजे हाथे को देखो से ही जिनटा माथाय तुम्हारे थे जाए इजिली। तो फ्रेंड चलो शुरू करा जा भिडियोटी। तो हाँ जरा एर आगे भिडियो देखो सिंधु नदी का देखो तुम्हारे डेस्क्रिपने लिंक दिए देव तुम्हारा गए अवश्य देखे नीते। चलो ये गंगा रिवर शुरू करब गंगा रिवर जो शुरू करब प्रथम देखे नहीं गंगा रिवर लेंथटा कत दैर्घ्यटा कत गंगा रिवर जदि दैर्घ्य धरा जाए फ्रेंड गंगा रिवर दैर्घ्य हे 2525 किलोमीटर। ठीक है 2525 किलोमीटर भारत सबथे लम्बा नदी माना है का ना गंगा नदी के तहले एटा कि एटा एक लम्बा नदी। ठीक है एटा एक लम्बा नदी किन्तु जदि बला है जलधारण क्षमता कौन नदी बेशी आछे जलधारण क्षमता किन्तु गंगा नदी नहीं जलधारण क्षमता किन्तु आछे ब्रह्मपुत्र नदी बोझा गेल। तो एटाई हच्छे एर लेंथ और हच्छे जलधारण क्षमतार जदि कथा भाबा हय सेटा किन्तु ब्रह्मपुत्र नदी। एबार एई जे गंगा नदी कटा स्टेटर ओपर दिए आछे गंगा नदी बेसिकाली पाँचटा स्टेटर ओपर दिए आछे कि कौन कौन स्टेट देखो प्रथम आमरा देखे नेब उत्तराखंड एसे उत्तराखंडेर पर आमरा कि देखो प्रथम ये जगह आछे उत्तराखंड उत्तराखंडेर पर कि देखब आसे यूपी यूपी यूपिर पर कि देखब यूपिर पर देखब आमरा बिहार यूपिर पर देखब बिहार बिहारेर पर देखब झारखंड। ठीक आछे बिहारेर पर होच्छे झारखंड झारखंडेर पर कि आछे झारखंडेर पर आछे वेस्ट बेंगल। अर्थात आमरा कटा जायगा देखलाम एकटा दुटो तीनटा चारटा पाँचटा अर्थात पाँचटा स्टेटर ऊपर दिए भालोभावे बइछे गंगा नदीटा। तारपर तो एकटा शाखा चले गेछे बांग्लादेशे आर एकटा शाखा बंगोपसागरे पड़ेछे बे अफ बेंगल। ठीक आछे तो ये पाँचटा स्टेटर ऊपर दिए एसे पाँचटा स्टेटर ऊपर दिए एसे गंगा नदी। किन्तु जदि देखा जाए जे आमरा देखेछि ना गंगाके आमरा ন্যাশনাল রিভার বলি কিসের জন্য ন্যাশনাল রিভার বলি জানো তো। देखो ये पाँचटा जैगा आज एक दुटा तीनटा चार्टा पाँचटा पाँचटा जैगार ऊपर दिए इस मैं से जगह चाषबास भलो है तो जैगाटाई बेसि मानुष थको यही एक बेपार हे एट एक बेपार द्वित बेपार कि एखने जो जनसंख्या आ जनसंख्या देखिए 40-45% जनसंख्या 40-45% जनसंख्या जगार ऊपर ही बसबाज कर कि ना आज गंगा बेसिनार ऊपर ही बसबाज कर। तो जार जो से एक कारण जे ন্যাশনাল রিভার हार कारण। तारपर जदि आमरा देखी सोलो सोलोटा स्टेट उपकृत है ये गंगा जलर माध्यमे। ठीक है गंगा जलर जे गंगा जलटा गंगार जो जल से जले उपकृत है कटा स्टेट सोलोटा स्टेट कारण देखो कैनलर माध्यमे जाच्छे तो ये स्टेटगुलर ऊपर दिए किन्तु कैनलर माध्यमे आरो किछु स्टेटे जल पहुँचे देया हच्छे जार फले सोलोटा स्टेट अलरेडी उपकृत हच्छे। ठीक है सोलोटा स्टेट उपकृत होच्छे तारपर कि तारपर जे प्राय 26% एरिया आछे 26% एरिया जलटाके कि करा आछे जलटा डिस्ट्रीब्यूट करे देया आछे 26% एरिया टोटाल इंडियार 26% एरिया जलटा पुरो जायगाय सरबराह करा आछे 26% एरिया जल सरबराह करा आछे फले जेहेतु एतगुलो जायगा माने एतटा जायगा जल सरबराह करा आछे एतगुलो फैक्ट आछे तार मध्ये तार फले एके एकटा ন্যাশনাল রিভার बला हय तार जोन्नो कि ना आछे गंगाके एकटा ন্যাশনাল রিভার बला हय ন্যাশনাল রিভার बला हय। ठीक आछे एइजोन्नो गंगाके आमरा कि बोलबो ন্যাশনাল রিভার। तो फ्रेंड एइ जे गंगाके आमरा ন্যাশনাল রিভার बोलबो एटा सरकार कबे थेके मेनेछे जे गंगा एकटा ন্যাশনাল রিভার गंगा एकटा जातीय नदी সেটা হচ্ছে 2008 সালে 2008 সালে গঙ্গাকে একটা জাতীয় নদী হিসাবে সরকার স্বীকৃতি দিয়েছে। ঠিক আছে
এটা হচ্ছে গঙ্গা নদীর ব্যাপারে। তো আমরা অবশ্যই তো ছবিতে দেখব, কিন্তু এটা একটা বেসিক ফ্যাক্ট আমরা দেখে নিচ্ছি। এরপর আর একটা কথা তোমরা প্রায় শুনে থাকো যে গঙ্গার জল হচ্ছে পবিত্র জল, ঠিক আছে? গঙ্গার জল পবিত্র জল, কিন্তু তোমাদের মাথায় কি কোনোদিনও এসেছে যে গঙ্গার জল পবিত্র জল কেন? ঠিক আছে, কারণ তো থাকবে, গঙ্গার জলকে পবিত্র বলা হয় কিন্তু অন্যান্য নদীর জলকে পবিত্র বলা হয় না, কিসের জন্য? দেখো, তার কারণটা এইটা হচ্ছে, গঙ্গার যে জল সেখানে গঙ্গার জলে একটা ব্যাকটেরিয়া পাওয়া যায়, যে ব্যাকটেরিয়াটা গঙ্গার জলের জন্য উপযোগী, ঠিক আছে? গঙ্গার জলকে অটো পিউরিফাইড করে দেয়, গঙ্গার জলকে অটোমেটিক্যালি শুদ্ধ করে দেয়, ঠিক আছে? তো সেই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে ব্যাকটেরিওফাজ। সেই এটার নাম কি হচ্ছে? ব্যাকটেরিওফাজ। ব্যাকটেরিওফাজ বলে একটা ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকছে, যেটা গঙ্গার যে জলটা আছে সেটাকে অটোমেটিক পিউরিফাইড করে দিচ্ছে। দ্বিতীয় কথা কি না হচ্ছে, গঙ্গার যে জল, গঙ্গার জলে অক্সিজেনটাকেও ডেভেলপমেন্ট করছে কে না আছে? একটা আছে ডলফিন। কি আছে না আছে? ডলফিন। ডলফিন মাছ তোমরা দেখেছো এমনি টিভিতে, টিভিতে দেখেছো সেই যে ডলফিন মাছ, ডলফিন মাছ থাকছে, যার জন্য গঙ্গার জলে ওটুর পরিমাণটাকে বৃদ্ধি করছে। তো এই যে জিনিসগুলো থাকার জন্য গঙ্গার জলটাকে আমরা পবিত্র বলছি, কারণ অটোমেটিক্যালি অটো পিউরিফাইড করছে কি না আছে এই ব্যাকটেরিওফাজ গঙ্গার জলটাকে। আর হচ্ছে ইয়ে তো অক্সিজেনের লেভেলটা বাড়াচ্ছে গঙ্গার জলে। তো এর ফলে গঙ্গাকে আমরা একটা কি বলছি, গঙ্গাকে একটা বলছি পবিত্র নদী, ঠিক আছে? গঙ্গার জল পবিত্র জল বলছি। এবার এই যে ডলফিন, ডলফিনের কথা বলা হয়েছে কবে? ডলফিন মানে যে ডলফিন মাছকে যে একটা স্বীকৃতি দেওয়া হয়েছে সরকার দ্বারা, বলা হয়েছে যে ডলফিন সেফ, ডলফিনকে বাঁচানোর কথা বলা হচ্ছে, যে গঙ্গার জলে যে ডলফিন আছে তাকে সেভ করতে হবে, কারণ এ সেভ থাকলে কি হচ্ছে, জলটাও ভালো থাকছে, জলে অক্সিজেন লেভেলটা একটু ইনক্রিজ করছে। তো এটা বলা আছে সরকার দ্বারা, যে বলা হয়েছে সেটা কথাও না আছে 2009 বলা আছে যে গঙ্গার জলে ডলফিনকে সেভ রাখতে হবে, ঠিক আছে? অনেক প্রজেক্টও সরকার এনেছে, যার জন্য ডলফিন প্রজেক্ট এনেছে, গঙ্গার মানে হচ্ছে গঙ্গার জলকে পরিষ্কার রাখার জন্য অনেক প্রজেক্ট এনেছে, ঠিক আছে? তারপর হচ্ছে এমনি গঙ্গার প্রকল্প কিছু এনেছে, যার ফলে যাতে গঙ্গার জলকে পরিষ্কার রাখা যায়। কিন্তু ব্যাপারটা কি না আছে, গঙ্গার জল অপবিত্র হয়ে যাচ্ছে আজকের দিনে, কিসের জন্য? কারণ গঙ্গা নদীর তীরে অনেক কলকারখানা তৈরি হয়ে গেছে, ঠিক আছে? কলকারখানা তৈরি হওয়ার ফলে গঙ্গার জলে তার দূষিত পদার্থগুলো কি না আছে এসে পড়ছে, ডাইরেক্ট কি না আছে গঙ্গার জলটাকে অপবিত্র করে দিচ্ছে। তারপর কি হচ্ছে যে মানুষ কি করছে, তার ব্যবহৃত মানে ব্যবহৃত করার পর যে খারাপ খারাপ জিনিসগুলো সেগুলো কি না আছে ডাইরেক্ট গঙ্গার জলে ফেলে দিচ্ছে। এর ফলে কি না আছে, গঙ্গার জলে মিশে গঙ্গার জলটা কি হচ্ছে নষ্ট করে দিচ্ছে, ফলে গঙ্গার জল আজকের দিনে দূষিত হয়ে গেছে অনেক, ঠিক আছে? বোঝা গেল? এবার আমরা দেখব যে গঙ্গার যে জলটা, গঙ্গার জল কটা স্টেটের উপর দিয়ে, সরি স্টেটের উপর দিয়ে তো বলেছে যে গঙ্গার জল যে তোমার কনজিউম করা হচ্ছে, গঙ্গার জল যে মানে গঙ্গাটা যে যাচ্ছে, কটা দেশ থেকে গঙ্গার জল আসছে, ঠিক আছে? কটা দেশ থেকে তার জল এসে গঙ্গার সাথে মিশছে, বোঝা গেল? কটা দেশ থেকে জল এসে গঙ্গার সাথে মিশছে, দেখো সোর্স অফ ওয়াটার ইন গঙ্গা, ঠিক আছে? কোন কোন জায়গা থেকে এসছে আমরা যদি দেখি, প্রথম আমরা দেখে নেবো কোনটা না আছে, আমরা দেখে নিতে পারি অলরেডি চায়না, মানে হচ্ছে চীন, চীন থেকে এসছে। চীনের পর কি দেখবো, চীন থেকে এসছে তোমাদের কি না আছে নেপাল, নেপালের কি না আছে তোমরা জানো, গণ্ডক নদী থেকে এসছে। কোনখান থেকে এসছে? নেপাল, নেপাল। তারপর আর একটা জায়গা যদি দেখি সব থেকে তোমার ইয়ে কি না আছে, এমনি তো তোমরা জানো ভারত থেকে তো অলরেডি সোর্স আছে, ভারত, ভারত থেকেও জল যাচ্ছে। আর কোথা থেকে যাচ্ছে? আর যদি দেখি তোমার বাংলাদেশ থেকে গেছে, বাংলাদেশকে আমি বিডি লিখে দিলাম, হ্যাঁ বাংলাদেশ, তোমরা বুঝে নেবে বাংলাদেশ এটা। তো এই যে চারটা জায়গা আছে, চারটা জায়গা থেকে কিন্তু জল অলরেডি গঙ্গার সাথে মিশছে, চারটা জায়গার জল গঙ্গার জলে মিশছে, ঠিক আছে? গঙ্গার সাথে যে জলগুলো মিশছে সেটা নেপাল থেকে আসছে, চীন থেকে আসছে, ভারত থেকে আসছে, আর হচ্ছে ইয়ে থেকে আসছে, কোথায় না আছে বাংলাদেশ থেকে আসছে, এই জায়গাগুলো থেকে জল আসছে। এবার গঙ্গা যে নদীটা, গঙ্গা নদীর যে সব থেকে যদি বলা হয় যে লম্বা নদী কী আছে, লংগেস্ট রিভার কী আছে, লংগেস্ট রিভার অফ গঙ্গা, ঠিক আছে? যদি দেখা যায় লংগেস্ট কী আছে, লংগেস্ট রিভার অফ গঙ্গা,
লংগেস্ট রিভার অফ গঙ্গা, অর্থাৎ গঙ্গার যে বড় নদীটা আছে সেটার নামটা কি? লংগেস্ট কি হচ্ছে? লংগেস্ট হচ্ছে তোমার কি বলা যেতে পারে, না সেটা বলা হতে পারে তোমার এদিক থেকে এসে সেটা কি না আছে, সেটা আছে যমুনা। সেটা আছে কি না আছে? যমুনা, ঠিক আছে। সেটা যে হচ্ছে সেটা আছে যমুনা। তারপর যদি বলা হয় লার্জেস্ট রিভার অফ গঙ্গা নদী, লার্জেস্ট রিভার অফ গঙ্গা নদী সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ঘাঘর। ঘাঘর সেদিক থেকে এসছে, সেটা হচ্ছে ঘাঘর, ঠিক আছে, বোঝা গেল? তাহলে গঙ্গার যে ট্রিবিউটারি আছে তার মধ্যে লম্বা লম্বা হচ্ছে যমুনা, আর হচ্ছে চাওড়ার দিক থেকে যদি দেখা যায় মানে হচ্ছে লার্জেস্ট, লার্জেস্টটা ধরা হয় এই জিনিসটার উপর বেশ করে যে তার জল ধরার ক্ষমতা, জল ধারণ ক্ষমতা কতটা আছে তার উপর ডিপেন্ড করা হয় লার্জেস্ট। লার্জেস্ট মানে বেসিক্যালি চাওড়াটাকে মেনশন করা হচ্ছে এখানে। তো এটা কোনটা হচ্ছে না আছে? ঘাঘর, ঘাঘর নদী থেকে বেশি জল আসছে। আর হচ্ছে লম্বাটা কি না আছে? যমুনা। তোমরা এই জিনিসটা আশা করি বুঝতে পারলে, তাহলে আমরা ম্যাপের মাধ্যমে তোমাদের পুরো গঙ্গা নদীটাকে আমরা রেডি করে দিচ্ছি। চলো, আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারলে। তো যারা বুঝতে পারেছো ভালো, আর যারা বুঝতে পারোনি তোমরা আরেকবার ঘুরিয়ে ভিডিওটা দেখো, আশা করি বুঝতে পেরে যাবে। আর এখানে এমন কোনো কিছু বলা হয়নি যাতে তোমরা বুঝতে পারবে না, অবশ্যই তোমরা সব কিছুটা বুঝতে পারবে। তো চলো এখানে আমরা মুছে দিচ্ছি। তো আমরা এবার ছবিটা দেখব যে এরপর কোথা থেকে কোশ্চেন আসছে, কী ব্যাপার, আমরা ছবিটা দেখব, ঠিক আছে? ঠিক আছে, চলো। চলো আমরা ছবিটা দেখে নিই, গঙ্গা নদীর ছবিটা দেখে নিই পুরো ডাইরেক্ট, ভালোভাবে আমরা ছবি এঁকে আমরা বুঝে নেব, ঠিক আছে? দেখো আমরা যেটা জানি সেটা অনেকটা আমাদের কি আছে জানো, একটা মিসকনসেপশন আছে, ঠিক আছে, সেইগুলো আমরা দেখে নেব যে জিনিসটা কি। আর একটু নিচে আঁকে, তো এটা কোথায়? এটা হচ্ছে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড। এখান থেকে একটা নদী এসছে, এই নদীটার নাম কি? এই যে নদীটা এসছে এই নদীর নাম হচ্ছে ভাগীরথী। এই যে নদীটা এসছে এই নদীটার নাম হচ্ছে ভাগীরথী। ভাগীরথীটা তৈরি হচ্ছে কোথায়? তৈরি হচ্ছে গাঙ্গেত্রী হিমবাহ থেকে, মনে রাখবে কিন্তু তোমরা। গাঙ্গেত্রী হিমবাহ থেকে ভাগীরথী নদীটা এসছে, এসে পড়ছে এই জায়গায়। তো এটাকে আমি বলছি অবশ্যই। তারপর এখান থেকে একটা মানে গাঙ্গেত্রী কি? গাঙ্গেত্রী কিন্তু গ্লেসিয়ার, মানে একটা হিমবাহ, ঠিক আছে। এবার এখান থেকে একটা গ্লেসিয়ার এসছে, এটা এই যে গ্লেসিয়ার, এই গ্লেসিয়ার থেকে একটা নদী এসছে, নদীটার নাম হচ্ছে কি না আছে? অলকানন্দা। কি না আছে? অলকানন্দা। আমি বলে দিচ্ছি, যদি না লেখাগুলো বুঝতে পারছো তোমাদের নামই বলে দিচ্ছি, তোমরা এমনি নোট বানাতে থাকো। এটা হচ্ছে কি না আছে? অলকানন্দা। কি হলো? এটা আছে ভাগীরথী নদী, আর এটা এসছে অলকানন্দা নদী। এই যে অলকানন্দা নদীটা এসছে কোন গ্লেসিয়ার থেকে এসছে? এটা যে আসছে এটা হচ্ছে কি না আছে? এটা হচ্ছে সত্যুপন্থ। এটা হচ্ছে কি না আছে? সত্যুপন্থ। এটা হচ্ছে কি না আছে? সত্যুপন্থ। তাহলে গঙ্গা নদীটা গাঙ্গেত্রী থেকেও আসছে, সত্যুপন থেকেও আসছে, দুটো জায়গা থেকে এসে কিনা আছে এই জায়গায় পড়ছে। আমরা
অরিজিনালি যদি গঙ্গার উৎপত্তি দেখি, গঙ্গা কিন্তু এটা উৎপত্তিও নয়, এটা উৎপত্তি নয়, গঙ্গা কিন্তু এই জায়গা থেকে যে এসছে এটাকে আমরা গঙ্গা বলবো, ঠিক আছে? আমাদের বইয়ে লেখা আছে কি না আছে, গঙ্গার উৎপত্তি হচ্ছে গাঙ্গেত্রী গ্লেসিয়ার থেকে, ঠিক আছে? তো আমরাও তো দেখো এখান থেকেও তো উৎপত্তি হচ্ছে, আমরা তো বলতে পারতি যে বলতে পারতাম যে হচ্ছে কি না আছে সত্যপন থেকে এসছে, যে অলকা মানে সত্যপন থেকে হতে পারে, তো এটাও তো গঙ্গার উৎপত্তি হতে পারে। কিন্তু যখন তোমরা ছোটোখাটো পরীক্ষা দেখবে তখন তোমাদের জিজ্ঞাসা করতে পারে যে গঙ্গার উৎপত্তি কোথা থেকে, সেটা হবে গাঙ্গেত্রী, ঠিক আছে? এমনি WBCSও যদি আছে তাহলে এটা লিখবে, কিন্তু সাধারণ কথায় WBCSে বা WBCS মেন্স বা বড় বড় পরীক্ষায় জীবনে কোনো দিন দেবে না যে গঙ্গা কোথা থেকে উৎপত্তি হয়েছে, ঠিক আছে? কারণ এটা হচ্ছেই ব্যাপার, কারণ এখান থেকেও হবে এখান থেকেও হবে, আমরা তাহলে কোনটা ধরবো, অরিজিনালি হতে পারে কি, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। তাহলে বোঝা গেল দুটো নদী মিলে তৈরি হচ্ছে কি না আছে গঙ্গা, কোন কোন? অলকানন্দা ভাগীরথী, অলকানন্দা আর ভাগীরথী দুটো নদী মিলে তৈরি হচ্ছে গঙ্গা নদী, ঠিক আছে? তার আগে কিন্তু এগুলোকে গঙ্গা বলা হচ্ছে না, বোঝা গেল একেবারে ক্লিয়ার? ঠিক আছে চলো, এরপর একটা নদী এসছে, ঠিক আছে? এইরকম জায়গা থেকে একটা নদী এসছে, একটা নদী এসছে, দিয়ে মিশছে কোথায় না আছে এই জায়গায়। তো এই যে নদীটা এসছে, এই নদীটার নামটা, এই নদীটার নামটা হচ্ছে ধৌলিগঙ্গা, এই নদীটার নাম কি? ধৌলিগঙ্গা, ধৌলিগঙ্গা, ঠিক আছে? এই যে নদীটা এসছে এই নদীটার নাম হচ্ছে ধৌলিগঙ্গা। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, যেখানেই তুমি কোশ্চেন তুলে দেখবে সেগুলো কিন্তু এই জায়গা থেকে কোশ্চেন দেয়নি এমনটা হয়নি, যার জন্য তোমাদের খুবই মনে রাখা প্রয়োজন ধৌলিগঙ্গা। ধৌলিগঙ্গার পর আবার একটা এ আসছে, ঠিক আছে? ধৌলিগঙ্গার পর যে নদীটা এসছে সেই নদীটার নামটা কি? সেই নদীটার নাম হচ্ছে, এটার নামটা কি না আছে? এটা আছে কি না আছে? নন্দাকিনী, এটা আছে কি না আছে? নন্দাকিনী, নন্দাকিনী। তারপর আবার একটা এসছে, এটার নামটা কি? এটার নাম আছে পিণ্ডার। এই যে এসছে এটা কি বলা আছে? পিণ্ডার, ঠিক আছে? এরপর আবার এখান থেকে একটা নদী এসছে, এই জায়গায় পড়েছে, এটাকে কি বলবো? এটাকে বলবো, এটাকে বলবো কি না আছে? মহানন্দা। আরে এটা কি বলবো না আছে, এটাকে বলবো কি না আছে? মন্দাকিনী। এটাই কি বলবো আমরা? মন্দাকিনী বলবো, এটাকে বলবো আমরা কি না আছে? মন্দাকিনী, ঠিক আছে? এবার তোমরা শুনেছ যে প্রয়াগ, যে নন্দা প্রয়াগ, বিষ্ণু প্রয়াগ, পিণ্ডা তোমার কি প্রয়াগ, তারপর হচ্ছে কর্ণ প্রয়াগ, এইসব প্রয়াগগুলো তোমরা শুনেছো। আসলে প্রয়াগ জিনিসটা কি? প্রয়াগ বলতে এটাকেই বোঝায় যে দুটো নদী, দুটো নদী যখন এক জায়গায় মিলছে সেটাকে আমরা বলবো প্রয়াগ। তাহলে এই যে এই নদীটা ভাগীরথী আর হচ্ছে অলকানন্দা এই জায়গায় মিশছে, তাহলে এটাকে আমরা প্রয়াগ বলবো, হ্যাঁ এটাকেও আমরা প্রয়াগ বলবো। এটাকেই আমরা কি প্রয়াগ বলবো? এটাকে আমরা বলবো, বলবো কি না আছে? এটাকে আমরা বলবো দেব প্রয়াগ বলবো, এটাকে আমরা বলবো কি না আছে? দেবপ্রয়াগ। তাহলে ভাগীরথী আর হচ্ছে অলকানন্দার মিলনে যে প্রয়াগটা আছে সেটাকে আমরা কি বলবো কি? দেবপ্রয়াগ, ঠিক আছে? এবার ধৌলিগঙ্গা এসে তো আবার অলকানন্দার সাথে মিশেছে, তাহলে এটাও কি একটা প্রয়াগ? হ্যাঁ এটাও একটা প্রয়াগ। তো এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা বিষ্ণু প্রয়াগ, বিষ্ণু প্রয়াগ, ঠিক আছে? এটাকে আমরা কি বলবো না আছে? বিষ্ণু প্রয়াগ। যখন অলকানন্দার সাথে ধৌলিগঙ্গা মিলছে এটাকে আমরা বলবো বিষ্ণু প্রয়াগ, বোঝা গেল? আবার দেখছো নন্দা, নন্দাকিনী এসে কার সাথে মিশছে? অলকানন্দার সাথে মিশছে, নন্দাকিনী এসে অলকানন্দার সাথে মিশছে, তো এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো নন্দা প্রয়াগ, নন্দা প্রয়াগ, এটাকে আমরা বলবো নন্দা প্রয়াগ, ঠিক আছে? তাহলে
নন্দাকিনী আর হচ্ছে অলকানন্দা, নন্দাকিনী আর হচ্ছে অলকানন্দা এসে যে জায়গায় মিশছে সেটাকে আমরা বলবো নন্দাপ্রয়াগ, বোঝা গেল? এবার পিণ্ডার এসছে, তোমরা এই যে একটা দেখছো পিণ্ডা নদীটা এসে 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 কোথায় অলকানন্দার সঙ্গে মিশছে, তাহলে এটাও কি এটাকেও কি নিশ্চয়ই আমরা কোনো ইয়ে বলো প্রয়াগ বলো? অবশ্যই এটাকেও আমরা প্রয়াগ বলবো। আমরা বলেছি দুটো নদী এসে যখন কোনো জায়গায় মিলন হচ্ছে সেটাকে আমরা বলবো প্রয়াগ, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো কর্ণপ্রয়াগ। এটাকে আমরা বলবো কি না হচ্ছে কর্ণপ্রয়াগ, বোঝা গেল? এরপর মহানন্দা নদী সরি মন্দাকিনী নদী তো এসে আবার কি না আছে অলকানন্দার সাথে মিশছে, তাহলে এটাকেও কি আমরা প্রয়াগ বলবো? হ্যাঁ এটাকেও আমরা প্রয়াগ বলবো। এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো রুদ্রপ্রয়াগ। এটাকে আমরা বলবো কি না আছে রুদ্রপ্রয়াগ। এটাকে আমরা রুদ্রপ্রয়াগ বলবো। তাহলে তোমরা বুঝতে পারছো প্রয়াগ আমরা এখানে কটা দেখলাম, একটা দুটা তিনটা চারটা আর এদিকে এটা পাঁচটা, অর্থাৎ এই যে পাঁচটাকে আমরা একত্রে কি বলবো পঞ্চপ্রয়াগ। তোমাদের এখানে কোশ্চেন দেয় পঞ্চপ্রয়াগের মধ্যে কোনটা আসে না বলো, এই যে অপশানগুলো থাকবে এই অপশানগুলোর মধ্যে কোনোটা একটা মিস দেওয়া থাকবে, ঠিক আছে, দিয়ে অন্য কোনো কিছু দেওয়া থাকবে, তো তোমরা উত্তর দেবে সেটাই। তাহলে পঞ্চপ্রয়াগের মধ্যে আসছে কোনটা? এই জিনিসগুলো পঞ্চপ্রয়াগের মধ্যে আসছে। পঞ্চপ্রয়াগের মধ্যে আসছে না কোনটা? আসছে না হচ্ছে যেটা থাকবে না, মানে এটা বাদে যেটা নেই সেটা হচ্ছে পঞ্চপ্রয়াগের মধ্যে আসছে না, বোঝা গেল? এবার কোশ্চেন তোমাদের দেয় যে ধৌলিগঙ্গা আর হচ্ছে অলকানন্দার মিলনে যে প্রয়াগ তৈরি হয় তার নামটা কি? তার নাম হচ্ছে বিষ্ণু প্রয়াগ। মনে রাখো কিন্তু ধৌলিগঙ্গা আর হচ্ছে অলকানন্দার মিলনে যে প্রয়াগ তৈরি হয় তাকে বলা হয় বিষ্ণু প্রয়াগ। এরপর কি না আছে? এরপর হচ্ছে মন্দাকিনী আর হচ্ছে অলকানন্দা তার মিলনে যে প্রয়াগ তৈরি হচ্ছে তাকে কি বলা হচ্ছে? নন্দা প্রয়াগ বলা হচ্ছে। এবার পিণ্ডার, পিণ্ডার নদী আর হচ্ছে অলকানন্দা মিলন হয়ে যে প্রয়াগ তৈরি করছে সেটাকে বলা হচ্ছে কি না আছে? কর্ণপ্রয়াগ বলা হচ্ছে। আর হচ্ছে রুদ্রপ্রয়াগ কাকে বলা হচ্ছে? যে মহানন্দা আর অলকানন্দার মিলনে যে প্রয়াগ তৈরি হচ্ছে তাকে বলা হচ্ছে রুদ্রপ্রয়াগ। আর হচ্ছে এখানে ভাগীরথী আর হচ্ছে এখান থেকে আসছে অলকানন্দার মিলনে যে প্রয়াগ তৈরি হচ্ছে সেটাকে বলা হচ্ছে কি প্রয়াগ? দেবপ্রয়াগ বলা হচ্ছে। তা বাদে তো তোমাদের এখান থেকে একটা নদীও এসছে, ঠিক আছে, এখান থেকে আবার একটা নদী এসে এই জায়গায় মিশছে, এই জায়গায় মিশছে। এখানে একটা বাঁধ বানানো হচ্ছে, এটাকে বলা হয় টিহরি বাঁধ। তো আমি এই বাঁধ সম্বন্ধে এখন বিলকুলই আলোচনা করব না, কারণ বাঁধ সম্বন্ধে তোমাদের আলাদাভাবে পড়ানো হবে, তোমরা ডিটেলে বুঝতে পারবে, ঠিক আছে। এমন কোনো জায়গা থাকবে না যেটা তোমাদের পড়াবো না, জিওগ্রাফিকে তোমাদের অলরেডি ডিটেলে পড়াবো। আর হ্যাঁ, তোমাদের একটা ভালো কথা বলছি, যেটা ইউটিউবে আজ পর্যন্ত কোনোদিন করেনি সেটা তোমাদের জন্য করব। সেটা হচ্ছে কি না হচ্ছে যে জিওগ্রাফির যে অপশনালটা সেটা কিন্তু পুরো সম্পূর্ণ ফ্রিতে তোমাদের ইউটিউবের উপরে পড়াবো, ঠিক আছে, যেটা তোমাদের এমনি পুরো ইউটিউব খুঁজলে তোমরা পাবে না, বা তোমাদের সেই কোর্সগুলো কিনতে গেলে হয়তো হাজার দশ হাজার কুড়ি হাজার টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু তোমাদের এত ভালোভাবে তোমাদের সম্পূর্ণ ফ্রিতে ইউটিউবেই আমি দেবো, ঠিক আছে, এটা একটা ব্যাপার। তো এই জায়গাটা তোমরা বুঝতে পারলে এখান থেকে কিন্তু কোশ্চেন আছে। তো তোমরা এখান থেকে তোমরা লিখেও নিতে পারো যে এখান থেকে তোমরা লিখে নিতে পারো, একটু তাড়াতাড়ি তোমরা লিখো, নোট বানাও এগুলো। হ্যাঁ, ধৌলিগঙ্গা ধৌলিগঙ্গা প্লাস এখন তো সেদিকটা দেখা যাবে কি না, আচ্ছা এই জায়গায় আমি লিখে দিচ্ছি, আবার এগুলোকে আমি মুছে দেবো, ঠিক আছে। তাহলে কি না আছে ধৌলিগঙ্গা, ধৌলিগঙ্গা, ধৌলিগঙ্গা প্লাস কি, এই যে ধৌলিগঙ্গা প্লাস অলকানন্দা, এগুলো তোমরা অনেকে দেখছি মুখস্থ করো, এগুলো মুখস্থ করার মতো কোনো ব্যাপারই নয়, ঠিক আছে, এগুলো থাকতে থাকতে পড়তে পড়তে এমনি হয়ে যাবে। তোমরা কি না আছে প্রথম থেকে ধৌলিগঙ্গা, তারপর হচ্ছে ধৌলি মানে আছে তোমরা পড়ে বিষ্ণুপ্রয়াগ, নন্দাপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, এগুলো জিনিসটা কি ভাই? এগুলো কোনো জিনিস না, এগুলো মুখস্থ করার মতো কোনো ব্যাপার না। ভূগোল কিন্তু কনসেপ্টের ওপর চলে, এটা ইতিহাসও মোটামুটি একটা বেসিক জিনিসের ওপর চলে, একটা কারণ ছাড়া কোনো কিছু হয় না, ঠিক আছে। তেমনি এগুলা যখন উঁচু লেভেলে প্রিপারেশান করবে তখন কিন্তু তোমাদের মাথায় রাখা অবশ্যই উচিত যে মুখস্থ করে কোনো লাভ নেই, ঠিক আছে, এগুলো মুখস্থ করে কোনো লাভ নেই। তো তোমরা তোমরা দেখতে পাচ্ছ তাহলে ধৌলিগঙ্গা আর হচ্ছে অলকানন্দার মিলনে কি হচ্ছে সেটা হচ্ছে কি না আছে বিষ্ণুপ্রয়াগ, সেটাকে বলা হচ্ছে বিষ্ণুপ্রয়াগ। তাহলে প্রয়াগ জিনিসটা কি তোমাদের বলা হয়েছে অলরেডি। এরপর কি নন্দাকিনী আর হচ্ছে অলকানন্দা,
নন্দাকিনী প্লাস অলকানন্দা, এর মিলনে তৈরি হচ্ছে কি, এর মিলনে তৈরি হচ্ছে কি না হচ্ছে নন্দা প্রয়াগ। ঠিক আছে, এবার হচ্ছে পিণ্ডার আর হচ্ছে অলকানন্দা। পিণ্ডার প্লাস অলকানন্দা এর মিলনে তৈরি হচ্ছে কি, পিণ্ডার প্লাস অলকানন্দার মিলনে তৈরি হচ্ছে কি না হচ্ছে কর্ণপ্রয়াগ। তারপর কি, তারপর মন্দা একটা দুটো তিনটা হলো, তারপর কি না আছে পিন, আচ্ছা কোনটা বলা হলো না তাহলে, তিনটা তো অলরেডি, ঠিক আছে। তারপর কি না আছে মন্দাকিনী আর আছে অলকানন্দার, মন্দাকিনী প্লাস অলকানন্দার মিলনে কি হয়, মিলনে হয় রুদ্রপ্রয়াগ। ঠিক আছে, আবার কি না আছে তোমার ভাগীরথী আর হচ্ছে অলকানন্দা, ভাগীরথী প্লাস অলকানন্দা এদের মিলনে যেটা তৈরি হয় সেটাকে কি বলবো, সেটাকে আমরা বলবো দেবপ্রয়াগ। এটাকে আমরা কি বলবো, দেবপ্রয়াগ। তাহলে বুঝতে পারলে প্রয়াগগুলো এগুলো কিন্তু তোমরা খাতাতে ভালো করে নোট করে নাও, কারণ কোশ্চেন তো এর মধ্যে থেকে আসবেই, অবশ্যই তোমরা একটা মনে রাখো, WBCS-এ যদিও না আসে কিন্তু অন্যান্য পরীক্ষায় গ্যারান্টির সাথে বলছি যে এখান থেকে কিন্তু কোশ্চেন দেয়। ঠিক আছে, এই জায়গাটা তোমরা বিলকুলই অবহেলা করবে না, অবহেলা করলে তোমরা ফাঁকে পড়বে, কোনো করার নেই, কোশ্চেন মিস করে আসবে, কোনো করার নেই। ঠিক আছে, এই জায়গাগুলো এরপর কোশ্চেন এটাকে অন্যরকম ঘুরিয়ে দেয় যে উত্তর থেকে দক্ষিণের যে প্রয়াগগুলো আছে সেগুলো তোমরা সিকোয়েন্সে সাজাও। কী হবে তাহলে, উত্তরে কী আছে, উত্তরটা তোমরা বুঝতে পারছো এটা উত্তর এটা দক্ষিণ, তাহলে উত্তরটা কী হবে, ধৌলিগঙ্গা হবে, মানে হচ্ছে উত্তরটা কী হবে তাহলে, বিষ্ণুপ্রয়াগ হবে, তারপর আসবে নন্দাপ্রয়াগ, তারপর কর্ণপ্রয়াগ, তারপর রুদ্রপ্রয়াগ, তারপর দেবপ্রয়াগ। যদি বলা হয় দক্ষিণ থেকে উত্তরে সাজাও তখন কী আসবে, তখন আসবে দেবপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, নন্দাপ্রয়াগ, বিষ্ণুপ্রয়াগ, এইটা। আর হচ্ছে এই যে পাঁচটাকে বলা হয় পঞ্চপ্রয়াগ। এবার কোশ্চেন দেয় যে কোনটা পঞ্চপ্রয়াগের মধ্যে পড়ে না, তাহলে সেটা তোমরা উত্তর দেবে যে অবশ্যই এই পাঁচটা তো পড়ে, পাঁচটার বাদে যেটা থাকবে না সেটা হচ্ছে পড়ে না। ঠিক আছে, অলরেডি তোমাদের তো পড়ে পড়ে মুখস্থ হয়ে গেছে, এগুলো আবার থাকবে এটা কি এক্সট্রা। ঠিক আছে, তো কোশ্চেন তোমাদের এখান থেকেই আসবে, এর বাইরে কোনো কোশ্চেনই দেবে না। ঠিক আছে, এটা তাহলে আমি মুছে দিচ্ছি, এরপর আমরা গঙ্গার ব্যাপারটা আরও ডিটেলে আমরা চলে যাব। এরপর গঙ্গা যে নদীটা, গঙ্গা নদী আমরা জানি প্রত্যেকটা নদী তিনটা স্টেপে পড়ে, গঙ্গা তার উচ্চগতি, মধ্যগতি আর হচ্ছে নিম্নগতি। ঠিক আছে, গঙ্গা তিনটি স্টেপে পড়ে, কী কী, উচ্চগতি, মধ্যগতি আর হচ্ছে নিম্নগতি। এবার উচ্চগতি কী কী আছে গঙ্গার, গঙ্গার যে উচ্চগতি আছে, গঙ্গার উচ্চগতি আছে তোমরা অন্য একটা জায়গায় লিখে থাকো, তোমরা যে খাতাটা যে নোট বানাবে সেটা কীভাবে বানাবে সেটা বলে দিচ্ছি। দেখো, এই যে এটা আমার জিওগ্রাফি ইয়েতের জন্য, নোট বানানোর জন্য খাতাটা আছে, নোটের জন্য খাতাটা এইরকম করে আঁকবে। ঠিক আছে, এইরকম করে এটা আঁকবে দিলে কিন্তু তোমাদের পুরোটা ধরে যাবে, না হলে কিন্তু এরকম করে যদি করতে থাকো তাহলে কিন্তু হবে না। ঠিক আছে, গঙ্গার এটা অনেক বড় আছে, গঙ্গার যে উচ্চগতি, উচ্চগতি কোনখান থেকে কোনখান, যেখানে উৎসস্থল, যেখানে উৎপত্তি হচ্ছে, উৎপত্তি থেকে এখানে হরিদ্বার পর্যন্ত, তাহলে উৎসস্থল থেকে, উৎসস্থল থেকে কোথায় না আছে, উৎসস্থল থেকে হরিদ্বার, উৎসস্থল থেকে হরিদ্বার, এটা হচ্ছে কি না আছে গঙ্গার উচ্চগতি। মধ্যগতি কি, মধ্যগতি কি, মধ্যগতি হচ্ছে গঙ্গার যে মধ্যগতি সেটা কোথায় না আছে, এই যে হরিদ্বার, হরিদ্বার থেকেই তো অবশ্যই যাবে, মানে হরিদ্বারে শেষ হয়েছে, শেষ হয়েছে। ঠিক আছে, হরিদ্বার থেকে, হরিদ্বার থেকে কোথায় গেছে, হরিদ্বার থেকে গেছে এখানে, সেখানে কি না আছে রাজমহল যে পাহাড় আছে, সেই রাজমহল পাহাড়ে, রাজমহলের কাছে, হরিদ্বার থেকে কোথায় গেছে না আছে রাজমহল, বোঝা গেল। আর হচ্ছে নিম্ন প্রয়াগ, সরি নিম্নগতিটা কি, প্রয়াগ পড়িয়ে পড়িয়ে শুধু প্রয়াগই হয়ে যাচ্ছে, নিম্নগতিটা কি, নিম্নগতিটা হচ্ছে যে তোমার রাজমহল থেকে, রাজমহল থেকে কোথায়, রাজমহল থেকে একেবারে মোহনা পর্যন্ত, মোহনাটা কি বলে, মোহনা কাকে বলে, মোহনা বলা যে নদী
যে সমুদ্রের কাছে এসে মিলন হচ্ছে সেটা হচ্ছে মোহনা বলা হয়। যে নদীটা এসে যে সমুদ্রের কাছে মিলিত হচ্ছে সেটাকে বলা হচ্ছে মোহনা, অর্থাৎ নদীটা যেখানে শেষ হচ্ছে সেটাই হচ্ছে মোহনা। ঠিক আছে, তাহলে উচ্চগতি কোথায় হচ্ছে? হরিদ্বার থেকে মানে উৎপত্তি স্থল থেকে হরিদ্বার পর্যন্ত হচ্ছে উচ্চগতি, মধ্যগতি হরিদ্বার থেকে রাজমহল পর্যন্ত হচ্ছে মধ্যগতি, আর হচ্ছে রাজমহল থেকে মোহনা পর্যন্ত হচ্ছে নিম্নগতি। বোঝা গেল? তোমাদের এটাও নোট করার মতো ব্যাপার আছে। চলো এই জিনিসটা দেখে নিলে, তাহলে এগুলো একটু মুছে দিলে ভালো হতো। আমরা এগুলোকে মুছে দিচ্ছি। হ্যাঁ, এগুলো এদিকটা তো নোট করা হয়ে গেছে অলরেডি। চলো দেখো, এই দিক থেকে একটা নদী আসছে, ঠিক আছে? এই দিক থেকে যে নদীগুলো আসবে সেগুলোকে বলা হয় ডান দিকের ট্রিবিউটারি, গঙ্গার ডান দিকের ট্রিবিউটারি। আর হরিদ্বারটা কোথায়? হরিদ্বারটা এই জায়গায়, ঠিক আছে? হরিদ্বারটা এই জায়গায়, বোঝা গেল? এবার এটা আছে ডান দিকের ট্রিবিউটারি। এই যে নদীটা এসছে, এই নদীটার নাম হচ্ছে রামগঙ্গা। এই নদীর নাম কি? রামগঙ্গা। তাহলে বলো, গঙ্গার যে বাম দিকের ট্রিবিউটারির নামটা কি? গঙ্গার বাম দিকের ট্রিবিউটারি মানে প্রথম ট্রিবিউটারির নামটা কি? রামগঙ্গা। মানে গঙ্গা যদি এইদিকে বয়, গঙ্গা তো এইদিকে বইছে, আমি বলেছি যে নদী যেদিকে বইবে তার অপোজিট, মানে যদি এইরকম বয় তাহলে এদিকটা হবে বাম দিক আর এদিকটা হবে ডান দিক। তাহলে নদীটা এইদিকে বইছে, তাহলে এর বাম দিক হবে এই দিকটা। বোঝা গেল? তাহলে গঙ্গার লেফট সাইড ট্রিবিউটারি, গঙ্গার হচ্ছে ফার্স্ট লেফট সাইড ট্রিবিউটারির নামটা কি? রামগঙ্গা। রামগঙ্গা যে এসে পড়ছে, এই যে পড়ছে, এটা কোথায় পড়ছে? এটা পড়ছে এই জায়গাটার নাম, এটাকে বলা হচ্ছে কনৌজ। ঠিক আছে, এটাকে বলা হচ্ছে কনৌজ, কনৌজে এসে পড়ছে। আর এটা তৈরি হচ্ছে কোথায়? এটা আসছে কোথায় থেকে? না, আছে উত্তরাখণ্ড থেকে এসছে রামগঙ্গাটা। রামগঙ্গাটা আসছে উত্তরাখণ্ড থেকে। এরপর এই জায়গায় এসে একটা নদী পড়ছে, যেই নদীটার নামটা কি? যেই নদীটার নাম আমরা বলবো, দেখবো সেটাকে আমরা কি বলবো, সেটাকে বলবো আমরা যমুনা নদী। এই নদীটার নাম কি? যমুনা নদী। ঠিক আছে, যমুনা নদী। এই যে জায়গা থেকে এসে, এই জায়গাটার নাম কি? যে জায়গা থেকে এসে সে জায়গাটাকে বলা হচ্ছে কি? না, আছে যেখান থেকে এসে সেটা হচ্ছে তোমার যমুনেত্রী গ্লেসিয়ার। যমুনেত্রী হিমবাহ থেকে যমুনা নদীটা এসছে। আর এখানে যে এসছে, এখানে কি পড়ছে? এটা কোথায় পড়ছে? এটা এসে পড়ছে প্রয়াগরাজে পড়ছে। এটা পড়ছে কি? না, আছে প্রয়াগরাজ। এটা এসে কোথায় পড়ছে? এটা এসে পড়ছে প্রয়াগরাজে। এবার যমুনা নদী যে এসছে, এটাকে আমরা কি বলছি? তখনই আমরা বলেছিলাম যমুনা নদী হচ্ছে সবথেকে লম্বা নদী। কার? না, আছে গঙ্গার সবথেকে সহায়ক, মানে আছে রাইট সাইড থেকে গঙ্গার সবথেকে বড় নদী বলা আছে কাকে? না, আছে যমুনাকে। অর্থাৎ গঙ্গারই সবথেকে বড় নদী, গঙ্গার সহায়ক নদীর মধ্যে সবথেকে বড় নদী কিনা আছে? যমুনা। ঠিক আছে, এবার কোশ্চেন আছে যে তোমরা বলো, মানে তোমরা বলো বলে না, মানে এইরকম বলে যে কোন নদীটা গঙ্গার সবথেকে, গঙ্গার ডান সাইডের প্রথম নদীর নাম কি? গঙ্গার যে বইছে, গঙ্গার ডান সাইডের ট্রিবিউটারির নামটা কি? সেটা হচ্ছে প্রথম যে ট্রিবিউটারি সেটা আছে কি? না, আছে যমুনা। বোঝা গেল? এবার যমুনার সাথে একটা নদী এসে মিশছে, যমুনার থেকে একটা নদী এসে মিশছে, এরকম সাজা থেকে একটা নদী এসে এরকম সাজা মিশে গেছে। ঠিক আছে, এই যে নদীটা এসছে এটার নামটা কি? এই যে নদীটা এসছে এর নাম হচ্ছে চম্বল। কোন নদী এসছে? চম্বল। কোন নদী এসছে? চম্বল নদী এসছে। এবার চম্বল নদীটা এই যে জায়গা থেকে এসছে, এই জায়গাটার নামটাই, এই জায়গাটার নাম হচ্ছে জাংপুটাং হিল। জাংপুটাং হিল, অর্থাৎ জাংপুটাং হিল থেকে এসে চম্বল নদীটা এসে এই যমুনা নদীর সাথে মিশছে। ঠিক আছে, এবার চম্বল নদীর সাথে কিন্তু আরেকটা নদী এসে মিশছে। ঠিক আছে, এই এই জায়গা থেকে একটা নদী আসছে,
এইরকম এসছে। তো এই যে নদীটার নাম, এই এই নদীটার নামটা কি? এই নদীটার নাম আমরা বলবো, এই যে নদীটা, এই নদীটার নামটা কি? এই নদীটার নাম আমরা বলবো, সরি, এই নদীটার নাম হচ্ছে, আচ্ছা এই নদীটার নামটা কি? কেশিপ্রা। সরি, এক সেকেন্ড, এই যে নদীটা, এই নদীটার নাম কি না আছে? কে কেশিপ্রা, কেশিপ্রা, বা এটাকে আরো একটা বলা যেতে পারে কালী সিন্ধ বলা হয়, কালী সিন্ধ, এটা আছে কালী সিন্ধ। তো এটা যে আসছে, যেখান থেকে এসছে, এই জায়গাটার নামটা কি? এই জায়গাটার নাম হচ্ছে, এই জায়গাটাকে বলা হচ্ছে কি না আছে? কাকরিবাড়ি হিল। কাকরিবাড়ি হিল থেকে এসছে। তো এখান থেকে যে নদীটা আসছে, এটাকে, এটা কোথা থেকে এসছে? এটা এসছে কাকরিবাড়ি হিল থেকে এসছে, ঠিক আছে। এবার আর একটা নদী এসে এখানে পড়ছে, ঠিক আছে, এটা তেমনও ইম্পর্টেন্ট নদী না। এটা যে নদীটার নাম হচ্ছে কি না আছে? এই নদীটার নাম হচ্ছে পার্বতী। তোমরা কিন্তু ছবিগুলো আঁকতে থাকো, ঠিক আছে। এটা যে আসছে, এটা হচ্ছে পার্বতী নদী। এরপর যমুনার সাথে এসে এই জায়গায় আর একটা নদী মিশছে, এই নদীটা, এই যে নদীর নাম, এ নদীর নাম কি না আছে? বেতবা। এ নদীর নাম আছে বেতবা। বেতবাটা যে এসছে, বেতবাটা কোথা থেকে এসছে? বেতবাটা কোথা থেকে আসছে? এই যে বেতবাটা আসছে, এটা আসছে বৃন্ধান হিল থেকে। এটা যে এসছে, এটা কোথা থেকে এসছে? বৃন্ধান হিল থেকে এসছে। আর একটা এসছে, এই যে নদীটা, এটা আছে কেন, কেন রিভার। এই যে কেন রিভার, কেন রিভারটা কোথা থেকে এসছে? কেন রিভারটা এসছে কোথা থেকে? না হচ্ছে কৈমুর হিল থেকে। কেন নদীটা কোথা থেকে এসছে? কেন নদীটা এসছে কৈমুর হিল থেকে। এসে কোথায় পড়ছে? এখানে পড়ছে। এবার সবগুলো নদী যখন বয়ে গিয়ে পড়বে এই জায়গায়, মানে সবগা যখন একসাথে গিয়ে গিয়ে পড়বে এই জায়গায়, এটা আছে কি না আছে? এটাকে বলা হচ্ছে প্রয়াগরাজ, ঠিক আছে। তাহলে যমুনা নদীর সাথে কতগুলো নদী মিশে এসছে দেখতে পাচ্ছ? একটা, দুটো, তিনটা, চারটা, এটা একটা নদী, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা নদী, পাঁচটা নদী মিশে কোথায় পড়ছে? না আছে যমুনার সাথে মিশে পড়ছে, ঠিক আছে। মানে এগুলোকে বড় বড় নদী হিসাবে ধরা যায়, তাহলে তো তারও তো বাইরে আরও অনেক কিছুই নদী আছে, তো যেগুলোকে ধরা যায় না, এতগুলো মনে রাখাও সহজ কথা না, আমাদের পাস করা নিয়ে মতলব, ঠিক আছে। আমাদের কোশ্চেন যেখান থেকে আসে সেগুলোই দেখা উচিত। এটা হচ্ছে প্রয়াগরাজ। এরপর আর একটু এলে এই জায়গায়, এখানে এলে আর একটা এই দিক থেকে একটা নদী আছে, ঠিক আছে, এই জায়গা থেকে আসছে। তো এই যে নদীটা এসছে, এই নদীটার নামটা কি? এই নদীটার নাম হচ্ছে, এটা এসছে কোথা থেকে বলে দিই প্রথম, ফুলার লেক থেকে একটা নদী এসছে, ঠিক আছে। এখানে একটা কি না আছে? ফুলার লেক আছে, এখান থেকে একটা নদী এসছে। এই যে নদীটা এসছে, এই নদীর নাম কি? এই নদীর নাম হচ্ছে, আর এসে কোথায় পড়ছে? এসে পড়ছে কি না আছে? গাজিয়াবাদ। গাজিয়াবাদে এসে, ফুলার লেক থেকে এসে কোথায় পড়ছে? না আছে গাজিয়াবাদ। এই যে আসছে, সেটার নামটা কি? সেটার নাম হচ্ছে গাঙ্গে, সেটা, সেটার নাম কি? সেটা হচ্ছে গোমতী। এটা যে এসছে, এই নদীটার নাম, এটাকে বলা হচ্ছে কি নদী? গোমতী নদী, বোঝা গেল। এই যে নদীটা এসছে, ফুলার লেক থেকে এসছে, ডাইরেক্ট এসে কোথায়? না আছে গাজিয়াবাদে পড়ছে, এটা বলা আছে গোমতী, ঠিক আছে। তারপর আবার একটা নদী এসছে, আবার একটা নদী এসছে, সেই নদীটার নাম কি? সেই নদীটার নাম হচ্ছে, এটা আসছে কোথা থেকে, মানে এসে যে পড়ছে সেই জায়গাটার নাম হচ্ছে বিহারের ছপরা। আসছে কোন নদী? আসছে হচ্ছে ঘাগরা নদী।
এই যে নদীটা এসে, এই নদীর নাম কি না, যে ঘাঘরা। ঘাঘরা না মানে হচ্ছে ঘর ঘরা, ঘর ঘরাই লিখি। এই নদীটা এসছে, এই নদীর নাম হচ্ছে ঘরঘরা। এবার ঘরঘরা নদী যে এসছে, এরা তিনটা ঘরঘরা নদীর সাথে আরও একটা নদী এসে মিশছে, ঠিক আছে। এরাও একটা একটা এসে মিশছে, আর একটা এই জায়গা থেকে এসে এরকম জায়গায় মিশছে। তো এখান থেকে যে নদীটা আসছে, এটা আছে কোথা থেকে, সারদা। এই জায়গা, এটা হচ্ছে সারদা, SARADA, এটা এসছে সারদা। আর হচ্ছে সারদা, সারদাকে কি বলা হয়, কালী বা কালী নদীও বলা হয়, ঠিক আছে। একে কালী নদীও বলা হয়, সারদা থেকে মানে সারদা বা আছে কালী নদী এসে কিনে আছে এই জায়গায় মিশছে। আর আর কি, আর এখান থেকে একটা নদী এসছে, এই যে নদীটা, এই নদীটার নামটা কি, এই নদীর নাম হচ্ছে কর্ণালী। কর্ণালী নদীরকে আর কি নামে জানা যায়, এটাকে বলা হয়, এটাকে বলা হয় ঘরঘরা। ঠিক আছে, কালী নদী বা আছে, কালী নদী বা আছে সারদা, আর হচ্ছে কর্ণালী বা আছে ঘরঘরা, ঠিক আছে। এই যে নদীটা এই জায়গায় যে পড়ছে, এই জায়গাটাকে আমরা কি বলবো, এই জায়গার নাম হচ্ছে বারবাঙ্কি। এই জায়গার আমরা কি নাম বলবো, এই জায়গার নাম হচ্ছে বারবাঙ্কি। তো সেখান থেকে একটা যে এসে, সেটা হচ্ছে কি না আছে কি নদী, সেটা হচ্ছে ঘরঘরা নদী। ঘরঘরা নদী এসে পড়ছে কোথায়, না আছে ছপরাতে, বিহারের ছপরাতে পড়ছে, বোঝা গেল। এরপর অলরেডি তোমাদের অনেকটা ম্যাপটা হলো, বোঝা যাচ্ছে, দেখি ঠিকঠাক দাঁড়া দেখে নেবো। এরপর তো এরপর এই জায়গার কাছে একটা নদী এসে পড়ছে, ঠিক আছে। তো এটা কি, এটা হচ্ছে একটা অমরকণ্ঠক হিল, এটা কি না আছে অমরকণ্ঠক হিল। অমরকণ্ঠক হিল থেকে দুটো নদী বিপরীত দিকে গেছে। প্রথম যে নদীটা এই জায়গায় এসেছে, সেটার নাম কি না আছে, সোন নদী, সোন। আর এটা কি না আছে, নর্মদা। একটা নদী এসছে সোন, আর একটা নদী, অপর নদীটার নাম হচ্ছে নর্মদা। তো এটা কি না যে অমরকণ্টক থেকে আসছে, আর এখানে এসে যে জায়গায় পড়েছে সে জায়গাটার নাম কি, এটা হচ্ছে একেবারে রাজধানী শহর বিহারের পাটনা। যে জায়গায় এসে পড়েছে সেটা হচ্ছে কোথায়, না আছে বিহারের পাটনাতে পড়েছে, বোঝা গেল। তোমরা এতটা কি বুঝতে পারলে, দেখো তোমাদের যে কোশ্চেনটা দেয়, এখান থেকে যে কোশ্চেনটা দেয়, যে এমন একটা নদীর মানে এমন একটা হিলের নাম বলো, অমরকণ্ঠক হিল, এমন একটা হিলের নাম, অমরকণ্ঠক না মানে বলবে যে এমন একটা হিলের নাম বলো যেটা দুদিক থেকে দুটো নদী বয়ে গেছে, মানে উত্তরে আর দক্ষিণে বয়ে গেছে, সেটা হচ্ছে কি না আছে অমরকণ্ঠক। অমরকণ্ঠক হিল থেকে দুটো অপোজিট সাইডে নদী বয়ে গেছে, সেটার নাম হচ্ছে সোন আর হচ্ছে নর্মদা। তোমাদের বলবে যে এমন দুটো নদী যেটা উত্তর আর দক্ষিণ দিক বরাবর বয়ে গেছে, সেটা কোথা থেকে বয়ে গেছে, সেটা হচ্ছে অমরকণ্ঠক হিল থেকে বয়ে গেছে, ঠিক আছে। তোমাদের যেরকম ঘুরিয়ে কোশ্চেন দিক না কেন, তোমরা কোশ্চেন করে দিবি, কারণ কি তোমাদের তো এত সুন্দরভাবে বলা হচ্ছে, তো ঠিক আছে, যাতে তোমরা বলতে পারবে। দাঁড়াও দেখি এক সেকেন্ড, সুন্দর দেখা যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখো তারপর আমরা দেখব, এখান থেকে একটা নদী আসছে, নেপাল থেকে একটা নদী আসছে, নেপাল থেকে একটা নদী আসছে, নেপাল থেকে একটা নদী আসছে, এখানে পড়ছে। তো এই যে নদীটার নাম, এই নদীটার নাম কি না আছে, গণ্ডক। এই নদীর নাম কি না আছে, গণ্ডক। গণ্ডক নদীটা এসে কোথায় পড়ছে, নেপাল থেকে কোথায় এসছে, এই জায়গা, এই যে নেপাল থেকে হয়ে আসছে, আর এই জায়গায় যে পড়ছে, এই জায়গার নাম আমরা কি দেবো, এই জায়গার নাম দেবো আমরা সোনপুর। এই জায়গার নাম আমরা দেবো কি, এই জায়গার নাম দেবো আমরা সোনপুর। তাহলে এই নদীটা এসে পড়ছে কোথায়, না সোনপুরে, আসছে কোথা থেকে, নেপাল থেকে আসছে গণ্ডক নদী, আর এসে পড়ছে সোনপুরে, বোঝা গেল। তারপর তারপর এখান থেকে একটা নদী এসছে, এরকম করে এসছে, অনেকগুলো নদী এসে, ঠিক আছে, এই যে এরকম হয়ে কি না আছে,
এই যা পড়েছে। তো এই নদীর নাম কি? এই নদীর নাম হচ্ছে কোশি, কোশি নদী এসছে, পড়ছে কোথায় না আছে, এটা বিহারেই পড়ছে, এটা বিহারে এসে পড়ছে। আর এই যে তিনটা নদী আছে, তিনটা নদীকে আমরা অ্যাকচুয়ালি তিনটা নদী না, এখানে অনেকগুলো সোর্স এসছে। তো সপ্তকোশী মানে সপ্তকোশী নাম, নদীটার নামই হচ্ছে সপ্তকোশী, কিন্তু ভারতে এই যে সোর্স এসছে, ভারতে তিনটা সোর্স আসছে, ঠিক আছে। তো এই নদীর নামটা কি? তিনটে একবারে সাতটা মতো সোর্স আসছে, ঠিক আছে, সপ্তকোশী, সপ্তকোশী হয়ে আসছে। আর হচ্ছে ভারতে এন্টার করছে কি না আছে, এই ভারতে এন্টার করছে এইগুলো হয়ে, আর হচ্ছে কোশি হয়ে, মানে ভারতে যখন এন্টার করছে এটা কোশি নাম হয়ে আসছে। আর এসে কোথায় পড়ছে না আছে? বিহারে পড়ছে, ঠিক আছে, তোমরা বুঝতে পারলে। তারপর আর একটা নদী এসছে এইখান থেকে, এখানে একটা নদী আসছে, এটা এসে পড়ছে কোথায় না আছে, এটা এসে পড়ছে ওয়েস্ট বেঙ্গলে এসে পড়ছে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলে আসছে। এটা কোথা থেকে আসছে না আছে? দার্জিলিং থেকে একটা আসছে, দার্জিলিং থেকে একটা নদী এসছে, দার্জিলিং থেকে একটা নদী এসে কোথায় পড়ছে না আছে? ওয়েস্ট বেঙ্গলে পড়ছে। তো এই যে নদীটা এসছে, এই নদীটার নামটা কি? এই নদীর নাম হচ্ছে মহানন্দা। এই নদীর নামটা কি? এই নদীর নাম হচ্ছে কি না আছে? মহানন্দা। এই নদীর নাম হচ্ছে, এই নদীর নাম হচ্ছে মহানন্দা, ঠিক আছে। এই মহানন্দা নদী এসে ওয়েস্ট বেঙ্গলে পড়ছে, ঠিক আছে। আসছে কোথা থেকে? দার্জিলিং থেকে আসছে, অনেক জায়গায় আছে কি না আছে, ইয়ে থেকে আসছে, কোথা থেকে না আছে? সিকিম থেকে এসে, অবশ্যই সিকিমের কিছুটা ধারা তো অবশ্যই নিয়েছে, সেখান থেকে এসে কোথায় পড়ছে? ওয়েস্ট বেঙ্গলে পড়ছে। এবার নদীটা কিছুটা যাওয়ার পর, কিছুটা যাওয়ার পর এই জায়গায় একটা ব্যারেজ বানাচ্ছে, ব্যারেজ, ব্যারেজ বানানো আছে। সেই ব্যারেজের নাম কি না আছে? ফারাক্কা। এই ব্যারেজের নাম হচ্ছে ফারাক্কা, ফারাক্কা ব্যারেজ আছে। ফারাক্কা ব্যারেজটা কোথায় না আছে? সিবিআরের কাছে, ঠিক আছে, ফারাক্কা ব্যারেজ আছে। এখান থেকে কি না আছে? দুটো নদী, দুটো আলাদা হয়ে গেছে, নদীর যে জলধারাটা সেটা আলাদা হয়ে গেছে। একটা নদী গিয়ে কোথায় পড়ছে, একটা নদী এসে কোথায় পড়ছে, এটা হচ্ছে বে অফ বেঙ্গল, বে অফ বেঙ্গল বা হচ্ছে বঙ্গোপসাগরে এসে পড়ছে, ঠিক আছে। তো এখানে বঙ্গোপসাগরে এসে পড়ছে, বঙ্গোপসাগরে এসে পড়ছে। আর একটা নদী এসে পড়ছে কোথায়, এটা পদ্মা নাম নিয়ে, পদ্মা নাম নিয়ে এসে কোথায় পড়ছে, এটা যে পড়ছে, এটা পড়ছে বাংলাদেশে পড়ছে, পদ্মা নাম নিয়ে বাংলাদেশে আসছে। আর হচ্ছে এখানে যে আসছে এটাকে কি বলবো, এটা হচ্ছে হুগলি, হুগলি, হুগলি নদী হয়ে বঙ্গোপসাগরে পড়েছে, বোঝা গেল? তোমরা এই ম্যাপটা কি বুঝতে পারলে? ঠিক আছে, এই ম্যাপটা কি বোঝা গেছে? দেখো এখান থেকে যে কোশ্চেনগুলো আছে আরেকবার আমরা রিপিট করে দিই, ঠিক আছে, ভালোভাবে তোমাদের বলে দিই। প্রথম কথা, নদী তোমাদের এই জায়গা থেকে কি কোশ্চেন আছে আমি এতটা তো বলে দিয়েছি, তো এবার বলবো কি না আছে এখান থেকে এতটা পর্যন্ত বলবো। তোমরা দেখো যে গঙ্গার হচ্ছে ডান দিকের যে সরি বাম দিকের যে ট্রিবিউটারি হচ্ছে, প্রথম ট্রিবিউটারির নাম কি? রামগঙ্গা। সেকেন্ড ট্রিবিউটারির নাম কি না আছে? গোমতী। তারপরে ট্রিবিউটারির নাম হচ্ছে ঘরঘরা। তারপরে ট্রিবিউটারি হচ্ছে গণ্ডক। তারপর হচ্ছে কোশি। তারপর হচ্ছে মহানন্দা, ঠিক আছে। তাহলে গঙ্গার বাম দিকের ট্রিবিউটারির নাম কি? গঙ্গার বাম দিকের ট্রিবিউটারি বললে তোমরা কোশি, রামগঙ্গা, গোমতী, ঘরঘরা, গণ্ডক, কোশি আর হচ্ছে মহানন্দা, এটা বলবে। এবার যে গঙ্গার বাম দিকের ট্রিবিউটারি কি? গঙ্গার বাম দিকের ট্রিবিউটারি বললে তোমরা বলবে যমুনা, সোন, যমুনা, সোন। কোন কোন নদী? যমুনা আর হচ্ছে সোন। এবার তোমাদের বলে রাখি এই যে ফারাক্কা ব্যারেজটা, ফারাক্কা ব্যারেজটা বানানো হয়েছে কিসের জন্য? ফারাক্কা ব্যারেজটা বানানো হয়েছে যে মানে কলকাতা শহরটা যে আছে, কলকাতা তোমরা জানো, কারণ ওয়েস্ট বেঙ্গলে আমরা WBCS-এর জন্য প্রিপারেশন করছি, বাংলায় বলছি, মানে কলকাতা জানা না এমন কোনো ব্যক্তিই নেই, ঠিক আছে। কলকাতাটাকে যাতে জলে ডুবে না যায়, কলকাতা শহরটা যাতে জলে ডুবে না যায়, তার জন্য কী না আছে, কলকাতাকে সেভ করার জন্য একটা ব্যারেজ বানানো হয়, সেই ব্যারেজের নাম হচ্ছে ফারাক্কা ব্যারেজ, বোঝা গেল? আবার ফারাক্কা ব্যারেজ থেকে দুটো শাখা নিয়েছে, একটা শাখা কোথায় গেছে? পদ্মা নাম নিয়ে বাংলাদেশে চলে গেছে, আর একটা শাখা নিয়ে হুগলি নদীর, আর একটা শাখা কী নামে এসে? হুগলি নদী, হুগলি নদী নাম হয়ে কোথায় না আছে? বঙ্গোপসাগরে এসছে। আমরা যে কলকাতায় যে হাওড়ার ব্রিজের কাছে যে নদীটাকে দেখি সেটাকে আমরা গঙ্গা বলি, অরিজিনালি সেটা গঙ্গাকে বলা যায় না, সেটাকে আমরা হুগলি বলা উচিত, ঠিক আছে। সেটা তাহলে কী না আছে? হুগলি রিভার, বোঝা গেল?
এরপর দ্বিতীয় কোশ্চেনটা কি, দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে যে গঙ্গা নদীর বাম দিকে যে ট্রিবিউটারি লাস্ট ট্রিবিউটারি কি, সেটা হচ্ছে মহানন্দা। এবার গঙ্গা নদীর ডান দিকে যে ট্রিবিউটারি তার লাস্ট ট্রিবিউটারি কি, সোন নদী। এমন একটা নদীর নাম বলো, মানে এখানে কোশ্চেন দেয় যে এমন একটা নদীর নাম বলো, এমন একটা হিলের নাম বলো যেটা দুদিক থেকে রাইট আর লেফটে, অর্থাৎ কিনা যে উত্তর দক্ষিণ বরাবর বইতে থাকছে, সেটা না নাম কিনা যে অমরকণ্টক থেকে দুটি নদী বেরিয়েছে যেটা হচ্ছে উত্তর দিক আর দক্ষিণ দিক করে বইছে। বোঝা গেল? এবার যদি তোমাদের কোনো দিন যে ইয়ে দেখার ইচ্ছা, কী বলো তো, তোমাদের যদি কোনো দিন কুমির দেখার বা আছে ঘাড়িয়াল দেখার ইচ্ছা, তোমরা যাবে কোথায়? তোমরা যাবে এই জায়গায়, অর্থাৎ কী না আছে যমুনা নদীর তীরে তোমরা যাবে, সেখানে অনেক ঘাড়িয়াল দেখতে পাবে, ঠিক আছে। এরপর এরপর কী না আছে আরেকটা কোশ্চেন আছে যে বিহারের দুঃখ কাকে বলা হয়। বিহারের দুঃখ বলা হয় কোশিকে। এই যে কোশি আছে, এই কোশি হচ্ছে বিহারের দুঃখ। বিহারের দুঃখ কেন, বিহারের দুঃখ ব্যাপারটা কি, দুঃখ ব্যাপারটা হচ্ছে এই কোশি নদীর ফলে বিহারে সব প্রত্যেক বছর বন্যা হয় আর হচ্ছে ফসল ধ্বংস করে দিয়ে যায়। ফলে কী না আছে তাদের রুজি রোজগারের তো একটাই মাধ্যম হচ্ছে কৃষিকাজ, ঠিক আছে। তো কৃষিকাজ না হলে তারা খাবে কি, তো তাদের মধ্যে একটা দুঃখ থাকবে, সেই জন্য বিহারের দুঃখ বলা হয় কাকে, না আছে কোশি নদীকে, ঠিক আছে। এইটা তোমরা বুঝতে পারলে আর তোমরা এই ম্যাপটা আশা করি পুরোটা মুখস্থ করতে পারবে। তো ভিডিওটা কি তোমরা বুঝতে পারলে, আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যারা ভিডিওটা বুঝতে পারো নি দ্বিতীয়বার দেখবে, কারণ এখানে কোনো হাতি ঘোড়া কোনো কিছু বলা হয়নি, কারণ এখানে হাতি ঘোড়ার মতো বলার মতো কিছু নেই, এখানে জাস্ট ম্যাপ করেছি তোমাদের দেখিয়ে দিয়েছি। ম্যাপও দেখতে পারো তোমরা, ম্যাপ দেখে তোমরা রেডি করতে পারো, বা এখান থেকে তোমরা তো পুরো ম্যাপটাই রেডি করে দিলাম, কোনো অসুবিধা নেই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এর পরের যে নদীটা আসবে সেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। তোমাদের এইরকম ডিটেলে তোমাদের পড়াতে থাকবো, তোমাদের যমুনাও এইরকম, সরি তোমাদের সিন্ধু নদীও এইরকম ডিটেলে পড়িয়েছি, গঙ্গাও পড়াচ্ছি, আর হচ্ছে ব্রহ্মপুত্রটা যে পরে পড়াবো সেটাও তোমাদের এইরকম ডিটেলে পড়াতে থাকবো। অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য খুবই উপকারী, এর বাইরে কোশ্চেন আসবেই না, ঠিক আছে। আশা করি যদি কোশ্চেন আসে এর মধ্যেই আসবে। এবার তোমরা জিনিসটাকে ভালোভাবে পড়বে, যাতে এর মধ্যে যদি কোনো কনসেপ্টুয়ালি দিয়ে দেয়, তোমরা কনসেপ্ট তো বুঝে গেলে, তো তোমাদের পরীক্ষায় অ্যান্সার করতে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে, তোমাদের বন্ধু বান্ধব বা যাদের মধ্যে পারো শেয়ার করতে পারো, কোনো অসুবিধা নেই। আর অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে। লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে।